সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি হাকিম রঞ্জিত কুমার চন্দ। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এখন শীতের মৌসুম। এই শীতের সময় সবচাইতে জটিল একটা সমস্যা দেখা দিয়ে থাকে, সেই সমস্যাটা নিয়ে আমি কথা বলবো। সেটা হলো শীতে ঠান্ডাজনিত অ্যালার্জি বা নাক বন্ধ হয়ে যাওয়া, পাশাপাশি কাশি হয়। কাশটা কিন্তু দু প্রকারের হয়ে থাকে, একটা হলো প্রোডাক্টিভ, একটা হলো নন প্রোডাক্টিভ। অ্যান্ড প্রোডাক্টিভ বলতে যেখানে কফ উৎপাদন হয় এবং কফ চলে আসে, আর নন প্রোডাক্টিভ হলো যেখানে কফ উৎপন্ন হয় না কিন্তু গলা খুসখুস করে এবং পাশাপাশি সবসময় রাতে ঘুমটা ভালো হয় না, কাশি হতে থাকে এবং অস্থির ভাব বিরাজ করে। সেই ক্ষেত্রে আমাদের করণীয় কী? তো যেহেতু আমি একজন ইউনানি চিকিৎসক, আমি আপনাদের সামনে ভেষজ টিপস নিয়েই কথা বলবো। আমরা প্রত্যেকেই সকালে চা পান করি আর কি। কেউ হয়তোবা দুধ দিয়ে চা খাচ্ছে, কেউ হয়তোবা রং চা খাচ্ছে। তা এখন চায়ের মধ্যে আমরা তুলসী পাতার ব্যবহারটা করতে পারি। তুলসী পাতা ব্যবহারে আমাদের যেমন কণ্ঠের জন্য ভালো, ঠান্ডাজনিত সমস্যার জন্য ভালো, পাশাপাশি শরীরকে এবং মনকে শীতের সময় বেশ চাঙ্গা এবং ফুরফুরে রাখে। আর দ্বিতীয়ত হলো যাদের সব সময় ঠান্ডাজনিত সমস্যা আছে, তাদের তো তুলসী পাতার চায়ের বিকল্প চিন্তাই করা যায় না। এছাড়া আমরা লং চা, আদা লংয়ের মিশ্রণে চা করে খাওয়া, এটা একটা উপকারী। দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো, যখন ঠান্ডা লেগে যাদের নাক বন্ধ হয়ে আসে, সেই ক্ষেত্রে একটা কাপড়ের মধ্যে কিছু কালো জিরে নিয়ে পুটলি বানাবো, একটু হাতের তালুতে ঘষবো, ঘষার পর আস্তে আস্তে নাক দিয়ে টানবো, দুটো নাকেই পরপর 30 সেকেন্ড করে। এতে হবে কি, নাকের যে বন্ধ ভাবটা আছে এটা অনেকাংশে খুলে যাবে। এবং আমরা ভাতের সঙ্গে কালো জিরা খেতে পারি, রসুন খেতে পারি, বা আমরা কালো জিরা চায়ের মধ্যে দিয়েও খেতে পারি, কালো জিরা তেল খেতে পারি, তেল একটু রং চায়ের মধ্যে দিয়েও খেতে পারি, এতেও উপকার পাওয়া যাবে। যাদের গলা ব্যথা আছে, অনেক সময় দেখা যায় যে গলা ব্যথা পাশাপাশি হালকা একটু করে কফ উঠতে থাকে, এবং এটা যখন দীর্ঘদিনের কাশিতে রূপান্তর হয় তখন কিন্তু অনেক ধরনের সমস্যা চলে আসে। এর জন্য শুরুতেই এর প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া এবং প্রয়োজনীয় ভেষজগুলি আমরা ব্যবহার করতে পারি। এবার আসবো অতিরিক্ত কফ উৎপন্ন হচ্ছে, মানে প্রোডাক্টিভ যেটা, সেই প্রোডাক্টিভ কফের কথা বলতেছি। তখন তাদের জন্য কী ধরনের টিপস সবচাইতে ভালো সেটি নিয়ে কথা বলবো। 3টি মশলার কথা বলে থাকি, যেটা আপনারা আয়ুর্বেদিক বা কবিরাজি দোকান বলতে পারেন, এই দোকানগুলিতে খোঁজ করলে পাবেন। একটা হলো যষ্টি মধু, এটা আপনাদের অনেকের পরিচিত। 2 কাবাব চিনি, 3 নম্বর বস। এই 3টি ভেষজ আপনার আলাদা আলাদাভাবে কিনবেন এবং এই ভেষজ 3টি থেকে ছোট ছোট টুকরো করে নেবেন, নিয়ে সবগুলোকে 1 চামচ করে পরিমাণ দিয়ে 1 গ্লাস জলে ফুটাবেন, ফুটিয়ে 1 কাপে নিয়ে আসবেন। তারপর চায়ের মতো আস্তে আস্তে খাবেন সময় ধরে, দিনে 3 বার, সকাল দুপুর রাত। এভাবে যদি নিয়মিত 1 সপ্তাহ খান, তাহলে আপনার যে প্রোডাক্টিভ কফ বা কাশির যে সমস্যাটা, ঠান্ডার যে সমস্যাটা বহুল অংশে কমে যাবে। আর একটা হলো কি, প্রোডাক্টিভ কফে বাসক পাতা যদি আমরা 10 থেকে 15টা আমরা যদি 1 গ্লাস জলের মধ্যে সেদ্ধ করে যদি আমরা 1 কাপে নিয়ে আসি, এটাও আমরা খেতে পারি। 2 বার করে যদি খাই, সেক্ষেত্রে আমাদের এই কফের সমস্যাটা চলে যাবে। বাসক সিরাপ নামে বাজারে পাওয়া যায় এবং অনেক আয়ুর্বেদিক কোম্পানি বাসক সিরাপ বের করেছে। আমরা তো সর্দি কাশি বা কোনো কিছু হলে চলে যাই ওষুধের দোকানে, যে আমরা ওষুধ নিজের ইচ্ছা মতো বা কোনো ফার্মেসিতে অভিজ্ঞ হোক বা অনভিজ্ঞ হোক, তাদের ইচ্ছা মতো ওষুধ সেবন করে থাকি। এতে কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। এই ধরনের ভেষজ ব্যবহারে কিন্তু তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। সাধারণত ছোট ছোট বাচ্চা দেখা গেছে যে 2 মাস, 2.5 মাস, 3 মাস তাদের ঠান্ডাজনিত সমস্যা হয়। অনেক সময় এই ঠান্ডা থেকে তাদের নিউমোনিয়া হয়, সেদিকে একটু খেয়াল রাখবেন যাতে ঠান্ডা সমস্যাটা না লাগে। তাদের জন্য একটা টোটকার কথা আমি বলে দিচ্ছি, সেটা হলো তুলসী পাতার রস। মাত্রাটা কিন্তু বয়সের উপর নির্ভর করে ডোজ নির্ধারণ করতে হয়। 8 থেকে 10 ফোঁটা বা 1 থেকে 1.5 চামচ। তার সঙ্গে আমরা মধু ব্যবহার করতে পারি 8 থেকে 10 ফোঁটা দিয়ে, যদি 2 বার 3 বার করে খাওয়ানো যায় দিনে, তাহলে ঠান্ডাজনিত যে সমস্যা, কফের যে সমস্যাটা, এটা বহুল অংশে কমে যাবে। এছাড়াও আরেকটা বিষয় হলো মাস্টার্ড অয়েলের কথা আপনারা জানেন, সরিষার তেল যেটা আছে, সরিষার তেল কিন্তু আমরা ঠান্ডা থেকে হাতে বা পায়ে, সামান্য বুকেও ব্যবহার করতে পারি, নাকেও একটু ব্যবহার করা যেতে পারে। এটা কিন্তু কফ নিরসনে ভালো কাজ করে থাকে। এই ঠান্ডা সিজন থেকে নিজেকে সুস্থ রাখা এবং অন্যকে সুস্থ রাখার পরামর্শ দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আর যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।